ও গৌরনগর আছে। ও হ্যাঁ তখন বুঝতে পারলাম। হ্যাঁ ঠিক ঠিক পরিষ্কার করে পাল্লা করে। হ্যাঁ তোর তো মাল দেবা তুমি বুঝলা আমাদের জাগ দেয় ইয়েতে মাটিতে সবই। দাঁড়াও সমাজ দাঁড়াও এখন ওই ভাই একটু মুখটা ওই বন্ধ করবা এই মুখটা একটু বন্ধ করো ভাই ভিডিও হচ্ছে তো তাহলে গাড়ি ধরাও ওদিক থেকে লোড দেবো। মিস্ত্রি গুলো দিন দিন